সর্বপ্রথম তোমরা এই সাউন্ডগুলো আগে শোনো। তারপর এটা শোনো। আচ্ছা ঠিক আছে, তারপর এটাও শুনে নাও। সবচেয়ে মজার কথা হচ্ছে যে সাউন্ড এফেক্টসগুলো আমি ব্যবহার করেছি এগুলো হচ্ছে সম্পূর্ণ ফ্রি। এগুলো তুমি তোমার ভিডিওতে দিয়ে ভিডিওর এঙ্গেজ আরও অনেক অংশে বাড়াতে পারবে। আর আমার মতো যাদের পকেট একদমই ফাঁকা তাদের জন্য শুধুমাত্র এই ভিডিওটা। ধরো তোমার কাছে একটা টেক চ্যানেল আছে, কিংবা তোমার কাছে একটা কমেডি চ্যানেল আছে, কিংবা রোস্টিং চ্যানেল। যে কোনো চ্যানেলের জন্য ফানি এফেক্ট, ফানি সাউন্ড কিংবা যে কোনো সাউন্ড খোঁজার জন্য এই ভিডিওটা তোমার জন্য যথেষ্ট। সো লেটস গেট স্টার্ট। তার আগে কিছু প্রয়োজনীয় সাউন্ড এফেক্ট শুনে নাও। প্রথমে মোবাইল স্ক্রিনে চলে এসে যে কোনো একটা ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর এখানে লিখবেন মাই ইনস্ট্যান্ট, INSTANTS। ব্যাস, এবার সার্চ করে দেবেন। সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ সেখানে জাস্ট ঢুকে যাবে। দেখতে পাচ্ছ আমাদের মেন ওয়েবসাইটে আমি চলে এসেছি। এখানে প্রচুর সাউন্ড আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে একটা সাউন্ডে আমি ক্লিক করে দেখাই, তো শুনতে পাবে আপনারা। Emotional damage. দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে কত সুন্দর সুন্দর সাউন্ড এফেক্ট তোমরা পেয়ে যাবে। যে কোনো ভিডিওর জন্য সাউন্ড এফেক্ট কিন্তু এখানে পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। প্রচুর সাউন্ড এফেক্ট, একের পর এক সাউন্ড এফেক্ট তোমরা এখানে পাবে। কিন্তু দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর সাউন্ড এফেক্ট আছে এখানে, ঠিক আছে। আপনার ভিডিওর জন্য কাজে লাগাতে পারবে। তারপরে এখানে জাস্ট আপনারা কীভাবে ভিডিওটা সাউন্ড এফেক্টটা ডাউনলোড করবে তার জন্য দেখতে পাচ্ছ যে একটা সাউন্ড এফেক্ট, জাস্ট ওখানে ওর নিচে যে লেখাটা ওতে ক্লিক করবেন, যে ভাইন রুম, ওই লেখাটাই জাস্ট ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আমি ক্লিক করেছি, একটু অ্যাড এসছে। বন্ধুরা অ্যাড তো তারা নেবে বন্ধুরা, এটা তাদের ইনকাম। তো এত সুন্দর একটা ওয়েবসাইট, এইটুকু অ্যাডে কিছু যায় আসে না, ঠিক আছে। তো সাউন্ড এফেক্টে ক্লিক করার পর এরকম একটা অপশানে নিয়ে চলে আসবে। এখান থেকে জাস্ট নিচে দেখতে পাচ্ছ যে ডাউনলোড MP3, এখানে ক্লিক করলেই ব্যাস আপনার সাউন্ডটা ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছ কী সুন্দর আমার সাউন্ডটা ডাউনলোড হয়ে গিয়েছে। তো এইভাবে তোমরা তোমাদের ভিডিওর জন্য ক্যাটাগরি সিলেক্ট করতে পারবে। অনেক ক্যাটাগরি আছে, মিউজিক, মুভিজ, পপুলার ক্যাটাগরি, ট্রেন্ডিং ক্যাটাগরিও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো এগুলো মিমের জন্য। তো বন্ধুরা এত সুন্দর একটা ওয়েবসাইট শেয়ার করার জন্য অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব তো করতেই হবে, ঠিক আছে। সো টেক কেয়ার অ্যান্ড গুড বাই। তার আগে কিছু ফানি সাউন্ড এফেক্ট শুনে নাও, ঠিক আছে। No, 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 no.